I love Muhammad Rasulullah. I love Muhammad Rasulullah. I love Muhammad Rasulullah. I love Muhammad Rasulullah. المتعظ بالعظمة والجلال المتقدس بالحسن والجمال والذي خالق جميع شيء والأمر بيده مقدر السحاب فتبارك الله رب العالمين الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد سبحان من أوجب الصلاة العيد على كافة المؤمنين من الكائنات وحرم عليه الصوم في أيام الخمسة يوم عيد الأضحيات والثلاث أيام بعده متطالعة الخامس يوم الفطر زيادة من عيد المسلمين والمسلمات الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد سبحان من صفحت له السماوات السبع والأرض السبع والأرض العظيم والكعبة الحسناء والركن الحكيم الزمزم مقام إبراهيم تعالى الله جل جلاله والإكرام وتبارك الله الملك من قدوس السلام بالعظمة والقدرة الكبرياء جل وعلا والمجد والعز والعلاء سبحان من تقص صداقه عن التشريع التمثيل سبحان من تنزه صفاته عن التغير التبديل سبحان من تعطف على البراهين كرم الجود وتكفل بعزة الإذيعاء لأنه ملك المعبود وعدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيته الطائفين والعاكفين والركع السجود ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم أوصيكم أيها الناس اعلموا أن الله تعالى فرض عليكم الحج بشكل استطاعة واجبة المهدية لطف وكرم فاجعلوها فرقا ومزية ليوم حسنة النظامة ربيع زيد عظم رضي الله تعالى قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحية يا رسول الله صلى الله عليه وسلم قال سنة أبيكم إبراهيم قالوا فما لنا فيها يا رسول الله صلى الله عليه وسلم قال بكل شارة حسنة صمم دعياكم فإنها على صراط مطاياكم ولا تذبح عشواء ولا عجاء ولا أوراء ولا مقطوعة الأذن ولا أضي واحدة عن كل واحدة منكم ساعة سواء كانت ذكرى أو أنثى أو سبع البقرة وبالإبل وكبر أقيم الصلاة وقولوا من فرج العرفة إلى عشر أيام التشريق أعوذ بالله من الشيطان الرجيم وإن يرقى إبراهيم القواعد من بيت إسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات الذكر الحكيم أستغفر الله لي ولكم أجمعين إنه هو الغفور الرحيم الحمد لله الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
ونشهد أن محمد عبده ورسوله صلى الله تعالى عليه وسلم خصوصا على أول الصحابة وعلامهم وأبدالهم للتصديق أمير المؤمنين وإمام المتقين أبي بكر الصديق معدن الصدق والصفاء وعلى الناظر في الحق والصواب الذي كان رأي الموافق بالوحي والكتاب أمير المؤمنين وإمام المطرعين عمر بن الخطاب كامل الجور والجفاء وعلى جميع القرآن كامل الحياء والإيمان أمير المؤمنين وإمام المتقين عثمان بن عفان من باقي الحلم والحياء وعلى أصحاب الله الغالب إمام المشارق والمغارب أمير المؤمنين إمام المهتدين علي بن أبي طالب خاتم الخلفاء وعلى الكمر الميرائيل أبي محمد الحسن وعلي عبد الله الحسين سيد الشهداء وعلى أمهما سيدة النساء فاطمة الزهراء وعلى أمه المقربين عند الله وعند الناس أمير المؤمنين أبي عمر بن حمزة وأبي بكر بن عباس وعلى الباقية العشرة المبشرة الذي باعت تحت الشجر اللهم اغفر جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات برحمتك يا أرحم الراحمين اللهم ارحم على الصلاة الكرام والقوافل العظام الذي كانوا في الحق وبه كانوا يعلمون اللهم نصر ونصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون واذكروا الله تعالى يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى أعلى وأعلى وعز وجل وسمه وهم وعزا وأكبر الله باقي دربارے امرا سکلے ایک بار شکر ادا کری যে আল্লাহ পাক আমাদের সকলকে ঈদ উল আযহা দুই রাকাত ফজর নামাজ একসঙ্গে এই ঈদ ময়দানে আল্লাহ পাক আদায় করালেন সেই জন্য আল্লাহ দরবারে সকলের শুকর আদায় করি সকল উনা আলহামদুলিল্লাহ এই মোবারকের তরফ থেকে আপনাদের সকলকে আমি সালাম জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ পাকের খাস রহমত সকাল থেকে দুর্যোগ চলছে ঠিক আল্লাহর খাস রহমতে নামাজের সময় আল্লাহ পাক দুর্যোগ বন্ধ করে দিয়েছেন আল্লাহ সব করতে পারে পানির জন্য মানুষ হাহাকার করছে পানি নাই মেঘ ধরে আসে মনে হয় এখনই পানি এসে যাচ্ছে কিন্তু আল্লাহর নতুন পানি হচ্ছে না চাষিরা আকাশের দিকে চেয়ে আছে আল্লাহ একটা পানি দিলে চাষবাস শুরু হবে আল্লাহ পাক এটা আমাদের কাছে পরীক্ষা করছে যে আমার বান্দারা বান্দিরা কি বলে দেখি আল্লাহ পাক কোরআন শরীফের শাস্ত হচ্ছে ইসলামের রহিম জাহালুল ফাসাদ ফিল বাদরি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস এই যে সমস্ত ফেতনা ফাসাদ দেখা দিচ্ছে এগুলো হচ্ছে আমাদের কর্মের ফল আল্লাহ পাক বলছেন আমি পানি বন্ধ করে দেব জমিনের ফসল বন্ধ করে দেব
জঙ্গলে আগুন ধরিয়ে দেব, দেখি আমার বান্দারা কি করে, কি বলে। আজ আমরা আল্লাহ পাকের কাছ থেকে রাস্তা থেকে বিমুখ হয়ে গেছি, সেই জন্য আমাদের কপালে এই রকম দ্বারা দুর্যোগ গুলো আসছে। আল্লাহর কাছে তওবা করতে হবে, তওবা করে নিয়ে দিনের জীবনের গুনার কথা খেয়াল করে আমাদের চাষবাস করতে হবে। আমরা চাষবাস করি, ব্যাংক থেকে লোন নিয়ে চাষবাস করি, আমরা জমি বন্ধক দিয়ে চাষবাস করি, এতে কি হয়, জমি যাদের জমি এইরকম দ্বারা চাষবাস করা হয়, জমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আপনার এই বান্দাটা আমার উপরে হারাম জিনিস নিক্ষেপ করেছে, আল্লাহ তুমি ওকে বেমুখ করে দাও। আবার কিতাবে এসেছে যে সমস্ত চাষি বাবা যারা হালাল পয়সা থেকে চাষবাস করে ফসল দেখার জন্য, ফসল দেখার জন্য আলে এসে দাঁড়ায়, জমি তাকে চিনতে পারে, জমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার চাষি আমার আলের কাছে এসে দাঁড়িয়ে আছে, আল্লাহ আমি ওর কিসমতে বরকত দান কর। বর্তমান সময় আমরা দুনিয়াতে সব কাফের হয়ে আছি, সেই জন্য আমাদের কপালে এই রকম দ্বারা সব দুর্যোগ আসছে। আপনারা আল্লাহর কাছে বেশি করে তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের তওবা করা উঠে যাচ্ছে আস্তে আস্তে, আমরা কটা মানুষ আল্লাহর কাছে তওবা করি, ঘুম থেকে উঠলাম ব্যাস দুনিয়াদারি শুরু হয়ে গেল, আমাদের ফজরের ফরজ নামাজের ঠিক নাই, জোহরের নামাজের ঠিক নাই, আসরের নামাজের ঠিক নাই, পাঁচ অক্ষর ভিতরে এক অক্ষ হয়, পাঁচ অক্ষর ভিতরে তিন অক্ষ হয়, আবার অনেকে পাঁচ অক্ষর ভিতরে পাঁচ অক্ষ হয়, আবার অনেকে পাঁচ অক্ষর ভিতরে পাঁচ অক্ষই হয় না। তাহলে আল্লাহ আমাদের ঘরে দুনিয়ায় পাঠালেন কেন, খেলবাজি করার জন্য? আমরা এদিক সেদিক করে সময় কাটাচ্ছি, দোকানে বসে বসে সময় কাটাচ্ছি, কিন্তু আল্লাহ আমাদের কেন পাঠালেন এই চিন্তাটা আমরা যদি করতাম, তাহলে আমরা আল্লাহর ইবাদত থেকে গাফিল হতে পারতাম না। দুনিয়াদারি করতে হবে, দিনদারি ভিতরে দুনিয়াদারি করতে হবে, তাহলে আমার আল্লাহ বা খুশি হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন দৈনিক 70 বার আল্লাহর কাছে তওবা করতেন। দ্বিতীয় হাদিস বাকি আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন 100 বার আল্লাহর কাছে তওবা করতেন। আমাদের নবীর কোনো গুনাহ ছিল? আমাদের নবীর কোনো গুনাহ ছিল না, শুধু আমাদের নবী নয়, আল্লাহ পাক যত নবীর সালাম দিকে পাঠিয়েছেন আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক তাদেরকে মাসুম করে পাঠিয়েছেন, তাদের কোনো গুনাহ নাই, কিন্তু দৈনিক 70 বার আল্লাহর কাছে তওবা করছেন, দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করছে। আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কবার তওবা করেছি সারাদিনের ভিতরে, গুনাহ করি চলেছি, গুনাহটাকে গুনাই মনে করছি না, জানি কি করলাম, সেই খেয়াল তাওয়া করি না, সেই জন্য আমাদের কপালে এইরকম দুর্যোগ চলে আসছে। আমার জীবনে
ইসতিসকার নামাজ আমি কোনো জায়গায় পড়ি না। অনেক জায়গা থেকে ফোন এসছে, হুজুর ইসতিসকার নামাজটা পড়িয়ে দিয়ে যান, পড়িয়ে দিয়ে যান, পড়িয়ে দিয়ে যান। তা আমার জীবনে আমি এইবারে তিন জায়গায় ইসতিসকার নামাজ পড়তে গেছি, আরো জায়গায় এসেছিল, আমি যাইনি। আমাদের ইমানের অবস্থা কি রকম? দাঁড়া, ইসতিসকার নামাজ আল্লাহ রাসূল পড়েছে, কেন ইসতিসকার নামাজ দুই রাকাত নামাজ পড়তে হয়, পড়ে গিয়ে তসবিহ তেলাওয়াত করতে হয়, দরুদ শরীফ পড়তে হয়, কালমা শরীফ পড়তে হয়, তাওবা করতে হয়, বেশি করে তাওবা করতে হয়। যারা আমরা পূর্বে খারাপ কাজ করেছি, নোংরা কাজ করেছি, আল্লাহর কাছে তাওবা করে শরমিন্দা হয়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতে হয়, দোয়া চাইতে হয়, আল্লাহ যদি দয়া করে আল্লাহ পানি দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং অনেকেই মাশাই বলেরা করেছেন, আল্লাহ মুরিরা করেছেন। আমার মুজাদ্দিদ জামান হুজুরের জীবনী খুলে দেখুন, আমার মুজাদ্দিদ জামান হুজুরের জীবনী খুলে দেখুন, মুজাদ্দিদ জামান হুজুরের সময় একবার পানি হয়নি। আপনার পিছনে আমরা নামাজ পড়বো। মুজাদ্দিদ জামান হুজুর বললেন, আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা কালকে সব গ্রামে খবর দিয়ে দাও, গ্রামের মানুষ যেন সবাই এসে ওই ধনপোতা ঈদগার ওই কেন্দ্রের সব হাজির হয়। তারপর দিনে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, আশপাশের গ্রামের মানুষরা সব মানুষের ঢল এসে সব দাঁড়িয়ে গেল। মুজাদ্দিদ জামান হুজুর নামাজ পড়াতে, নামাজ পড়িয়ে নিয়ে কিছু আলোচনা করছে, আলোচনা করে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইছে, আল্লাহ আপনি পানি দান করুন, আল্লাহ আমরা তো আপনার বান্দা, আমরা তো গুনাহগার, আমরা তো গুনাহ করবো, সেই জন্য আপনার নাম রেখেছেন গফুর রহিম, আল্লাহ আপনি ছাড়া আমাদের হয়ে কেউ মাফ করবে না, আল্লাহ আপনি পানি দান করুন, আল্লাহ আমাদের এখানে ফসল হচ্ছে না, পানি দেন। অনেকক্ষণ থেকে মুজাদ্দিদ জামান হুজুর দোয়া চাইছে, কিন্তু আল্লাহর হুকুমে পানি হচ্ছে না, দোয়া চাইছে কিন্তু পানি হচ্ছে না। হাত তুলে সেই সময় মুজাদ্দিদ জামান আমাদের দাদা পীর, যাকে আমরা দাদা পীর বলে বিশ্বাস করি, সেই দাদা পীর হাত তুলে আছেন আল্লাহর কাছে, আর মজলিসে চেয়ে বললেন, বাবা এখানে একটা কে সুখর আছে, বাপ তুমি উঠো, তুমি উঠে চলে যাও, কে তুমি একটা সুখর আছো, উঠো পড়ো, তোমাকে আমি হাত করে বলছি, তুমি এখান থেকে উঠে পড়ো, উঠে চলে যাও, মজলিস থেকে বেরিয়ে চলে যাও, তা না হয় তুমি তুমি ধরা পড়ে যাবে। সেই মজলিসে একজন সুখর ছিল, মাথা হ্যাক করে আস্তে আস্তে উঠে পড়ল, হাজার হাজার মানুষের সামনে সেই সুখরটা দাঁড়িয়ে গেল, আস্তে আস্তে উঠে চলে যাচ্ছে, সবাই দেখছে। যখন ওই ঈদগাহ ছেড়ে বাঘা রাস্তার দিকে একটু উঠেছে, আল্লাহর হুকুমে আল্লাহ আপনাকে আল্লাহ আমাদের যে আল্লাহ পাক আপনাকে কবুল করে অন্তর্চক্ষু দান করেন, এই চোখ আপনি বন্ধ করে দেবেন, আল্লাহ পাক অন্তর্চক্ষু দিয়ে সমস্ত জিনিস আল্লাহ দেখাবে। বাবা জি না যাই হোক, আমি এক জায়গায় এইবারে স্পেশাল নামাজ পড়তে গেলাম, শিক্ষার জন্য বলছি, মনে করবেন যে হুজুর এসে এখানে কারামত জাহির করছে, নৌজুবিল্লাহ মিন যাবে, পানি দেবেন কে একটু বলুন তো, পানি দেবেন কে, আর পানি না দেবেন কে? আমার আল্লাহ, আল্লাহ দিয়ে দিয়েছে,
আবার আল্লাহ শুকিয়ে দেবে। কি কথা ঠিক না? আল্লাহ পাক জীবিত রেখেছে, আল্লাহ পাক মেরে দেবে, আবার আল্লাহ পাক জীবিত করবে। সেই জন্য আল্লাহ পাক বলছেন كيف تكفرون بالله وكنتم امواتا فاحياكم ثم يميتكم ثم يحييكم ثم اليه ترجعون। আমাদের ইমানের অবস্থা দেখি, আমরা আল্লাহর কাছে চাইব, মানব, দিক না দিক সে ফয়সালা আমার আল্লাহ করবে, কিন্তু চাইতে তো হবে, কথা ঠিক না? যদি বলি এক্ষুনি পানি হবে, বলাটা ঠিক হবে? হ্যাঁ, আল্লাহর হুকুম যদি হয় এক্ষুনি পানি হবে। এটা হলো আমাদের জন্য ইমান, জোরে বলো সুবহানাল্লাহ। কি কথা ঠিক না? এটা আমাদের জন্য কি হলো? এটা হচ্ছে আমাদের জন্য ইমান। ছেলে রেখে কোন মানুষ ছেড়ে দেয় না, পীর সাহেব ছেড়ে দেয়, ছেলে দেয় কে? ছেলে দেয় আমার আল্লাহ পাক। গাছের কাছে দিয়ে বলছে, বাবা তুই আমাকে একটা ছেলে দে। গাছের কাছে দিয়ে বলছে একটু ফুল টুল সব দিয়ে চেষ্টা করে নিয়ে গড় পড় করে নিয়ে বলে, বাবা গাছ তোকে আমি বাবা বলে বিশ্বাস করছি, একটা আমাকে ছেলে দে। গাছ ছেলে দিতে পারবে? আবার একজন আল্লাহর ওলি খাজা হুজুরের দরবারে যে হুজুর আপনি আল্লাহর ওলি মানুষ, আপনার কাছে বহু কষ্ট করে 24 পাহাড় থেকে এসেছি, আপনার ওলি, আপনাকে আমি বিশ্বাস করি, আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে একটা ছেলে দান করে। ভালো করে শুনবে, ও চাইল ওকেও আল্লাহ বার্তা দিল, এ চাইল একেও আল্লাহ বার্তা দিল, ও গাছের কাছে চাইল ওকে আল্লাহ বার্তা দিল, আর এ আল্লাহ ওলি দরবারে আল্লাহ ওসিলা, আল্লাহ ওলি ওসিলা আল্লাহর কাছে চাইল একেও আল্লাহ বার্তা দিল। তাহলে বার্তা কয় রকম হলো? একরকম না, দুই রকম বাচ্চা কিন্তু হয়ে গেল, দুই রকম বাচ্চা, একটা হালালি বাচ্চা আর একটা হারামি বাচ্চা। ভালো করে বুঝবে, একটা সৎ পথের বাচ্চা, একটা অসৎ পথের বাচ্চা। বাচ্চা গাছ দেবে না, বাচ্চা পীর সাহেব দেবে না, পূর্বের আবু বকর পীর সাহেব হুজুর মুজাদ্দিদের জবান দেবে না, খাজা হুজুর বাচ্চা দেবে না, বাচ্চা দেবে আমার আল্লাহ পাক। এটা হলো আল্লাহ পাকের অসন্তুষ্টি, ঠিক তুই আমার বান্দা হয়ে আমার কাছে নাচে তুই ওর কাছে চাইবি, তুমি বাচ্চা দিলাম, ঘৃণার সঙ্গে আল্লাহ বাচ্চা দিল, এটা সন্তুষ্টি বাচ্চা হলো না, আল্লাহ পাকে রাজি বাচ্চা হলো না, আর এটা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি বাচ্চা। খালি আমাদের কর্মের গলার ভিতরে বাবা গেলাম এক জায়গায়, যা আস্তে আস্তে নামাজ পড়াতে এই মাস খানিক আগে মোনাজাত হলো, বহু মানুষ হয়েছিল, মোনাজাত হয়ে গেল, মোনাজাত হয়ে যাবার পরে মেয়ে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু আল্লাহর হুকুম পানি হয়নি বাবা। বুড়ো বুড়ো মানুষ তো সেই সকাল 7টা থেকে বসে আছে, 6টা থেকে বসে আছে, 10টাই জামাত নামাজ, অক্ষ মানুষের কষ্ট হতে পারে। দেখ মোনাজাত শেষ হয়ে গেল, মোনাজাত শেষ হয়ে যাওয়ার পরে একজন দুজন বলছে আমার কানে আসছে, কই পানি হলো কই, পানি হলো কই, আমাদের ইমানের অবস্থা কিরকম, পানি হলো কই? আরেকজন বলছে চল ঘরে চল, ঘরে চল, ঘরে গেলে পানি হবে, ঘরে গেলে পানি হবে। তাহলে বলুন পানি কে ফুরফুরার হুজুর দেবে? আল্লাহ গনি ওয়া আনতুম ফুকারা, আল্লাহ পাক বলছেন আমি হচ্ছে ধনী, তোরা সব ফকির, তোরা সব ভিখারি, আমি আল্লাহর কাছে হাত পাতিস, আমি আল্লাহ বলে ধরে দিই, তা আমরা ফকির, আমরা ভিখারি, আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ পাক আপনাদের পীর মুজাদ্দিদের জমান হুজুরের মান ইজ্জত সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিই, ইজ্জত সম্মান রক্ষা করেন। আমি বেশি ব্যস্ত করি, তাড়াতাড়ি করে উঠে গাড়িতে নেমে চলে এসেছি, এসে ঘরে ঢুকেছি, ঘর ঢোকার পরেতে মনটা কিন্তু ওই ওই তিনজন কথাটা বলেছে, মনটা খুব আমার দুঃখ লেগেছে অন্তরে, আল্লাহ আমি তো কেউ নাই, আল্লাহ আমার দাদাদেরকে তারা ভালোবাসে, দাদাদেরকে তারা ভালোবাসে, কিছু মানুষ তারা আমাকে নিয়ে যে নামাজ পড়িয়েছে,
আল্লাহ তুমি আমার দাদাদের ইজ্জত সম্মান রক্ষা করো, আল্লাহর কাছে মনে মনে দোয়া করছি, আল্লাহ খাস রহমত আমার দাদা পীরের দোয়াই। এক ঘন্টা পরে খবর আসছে যে হুজুর আল্লাহ বিশাল পানি দিয়েছে, আল্লাহ পরীক্ষা কি কথা ঠিক না, এটা আল্লাহ পরীক্ষা, আল্লাহ কাছে চাইতে হবে বা দিক না দিক সে ফয়সালা আমার আল্লাহ করবে। যদি আপনি বলেন ওই ওই হাবে স্যারকে গিয়েছিলাম, ওই মরণ স্যারকে গিয়েছিলাম, যেমন স্যারকে গিয়েছিলাম, ওই পানি হলো কই, ওই আমার তলে তলে আপনার পেটে জানবে আপনার ইমানে কমজোরি আছে, ইমানে কমজোরি আছে। মুসলমানের ছেলে দেখা যায় আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহ দিক না দিক সে ফয়সালা আমার আল্লাহ করবে, কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে। কথা ঠিক না বেঠিক? যাই হোক, আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ যেন আমাদের গ্রামে পানি দান করেন, আল্লাহ যেন রহমত নাজিল করে। শুধু আমাদের গ্রামে কেন, সারা জায়গায় পৃথিবীতে জায়গায় দেখতে পাচ্ছে পানি নাই। আমার এক জায়গায় আল্লাহ বন্যা করে দিয়েছেন, মানুষ আবুডুবু খাচ্ছে, আল্লাহ সব করতে পারে, কি কথা ঠিক না, আল্লাহ সব করতে পারে। এটা আমাদের বিশ্বাস নিতে হবে। এখন আপনাদের কাছে বেশি আলোচনা না করে বাবা জীবনের আজকে আবার কুরবানির দিন, তো এখানে অনেক হাফেজ সাহেব মানুষ সব বসে আছেন, আপনারা যাবেন, যাবার পরে সব কুরবানি হবে। হ্যাঁ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবা হুজুর সকলে বসে আছেন। আল্লাহ নবী সাহাবা হুজুর জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর এই কুরবানি কবে থেকে আসবো? আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, এ সুন্নতে আবিকুম ইব্রাহিম ও খলিলুল্লাহ, ধরে বলে সুবহানাল্লাহ, এটা আমার আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহেবে নিসাব যিনি হবেন তেনাকে কুরবানি করতে হবে, এদিকে খুব খেয়াল রাখবেন, যার উপরে যাকাত ফরজ তার জন্য কুরবানি ওয়াজিব। আমরা কিছু কিছু গরিব গরিব মানুষ আমরা আবল তাবল মানত করে ফেলি, নিয়ত করে ফেলি, কিন্তু আপনাদের ঘরে আমি যারা গরিব মানুষ আছে আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আবল তাবল নিয়ত করবেন না, মা বোনদের ঘরে শিখিয়ে দেবেন আবল তাবল যেন নিয়ত না করে ফেলে। যেমন বলে দিই, এই তিন দিন আগে বাঁকুড়া থেকে ফোন এসেছে, হুজুর আমার একটা মশলা বলেছে, আর মশলা বাবা মুক্তির সাথে ঘরে জিজ্ঞাসা করে, না হুজুর এই ব্যাপারে তুমি শোনে, আমাদের খুব মহব্বতের মানুষ, কি হয়েছে মাওলানা সাহেব বলে, হুজুর একটা বাড়িতে মেয়ে ছেলে, আল্লাহ দুটো মেয়ে ছেলে দিয়েছে, ফুরফুরা শরীফ এসেছে তদবির করার জন্য, একটা ব্যাটার ছেলে তদবির করার জন্য, যে কোনো এক ভাইয়ের কাছে তদবির করেছেন। আমার সেই ভাই বলেছেন যে তুমি একটা নিয়ত করো, আল্লাহ তোমার যদি একটা ব্যাটার ছেলে দান করে তুমি দাদা পেরে ঈশার হিসাবে একটা গরু দেবে, তাই নিয়ত করে ফেলেছে। আল্লাহর হুকুম, আল্লাহ পাক একটা ব্যাটার ছেলে দান করে দিয়েছে, সে এসে গরু ঈশার হিসাবে দিয়ে দাদা ঈশার হিসাবে দিয়ে গেছে। এখন ভিতরে ভিতরে সেই মেয়ে ছেলের স্বামী এক বড় এক নিয়ত করে বসে আছে, কাউকে বলে কি যে আল্লাহ আমার যদি একটা ব্যাটার ছেলে তুমি দান করো, আমি একটা উমুরকে গিয়েছি কুরবানি করতে। কুরবানির সময় এসে গেছে, এখন কুরবানি যখন সময় এসে গেছে, এখন ও বলছে বাড়িতে আলোচনা করছে, শ্বশুর শাশুড়ি সব আলোচনা করছে, দেখো আমি তো একটা নিয়ত করে ফেলেছি। বলে কি? বলে আমি নিয়ত করেছি যদি আল্লাহ ব্যাটার ছেলে দেন আমি একটা কুরবানি নিয়ত করবো, উঠ কুরবানি। এখন আমি কি করবো? বলে কুরবানি যখন নিয়ত করি তোমার কুরবানি উঠ কিনতেই হবে। সে চলে গেছে বাজারে, যে 71,000 টাকা দিয়ে একটা উঠ কিনে নিয়ে চলে এসেছে। এখন এই উঠটা যখন কিনে নিয়ে চলে এসেছে, এখন সেখানে এবারে উঠ যখন এসেছে একটা আলোচনা প্রচার হতে হতে অনেক প্রচার শুরু হয়ে গেছে। এখন এইবারে এইবারে উঠটা বলছে কি হবে, কুরবানি নিয়ত করেছি, কুরবানি সবাই গোস্ত খেয়ে এলো। আর মাওলানা সাহেব আলেম রাকিবের শুনে বলছে কো গোস্ত খাওয়া যাবে না। এবারে ফোন করে যে হুজুর কি হবে, আমি এটা মান্নতের কুরবানি, এটা হচ্ছে মান্নতের কুরবানি, এই গোস্ত খেতে পারবে না,
ওই বাচ্চার মা বাপ খেতে পারবে না, গরিব ছেলে খেতে পারবে, আত্মীয়রা গরিব যদি হয়, বিয়া হয়, মিসকিন হয়, এতিম হয়, তারা খেতে পারবে, বড় লোকরা খেতে পারবে না। এখন তার মাথায় হাত 72,000 টাকা মুঠ কিনে নিয়ে আসলাম, এ কি করো? এখন আবার কে মনোয়ন সাহেব বলেছে এক কাজ করো, একটা খাসি কিনে তুমি ওইটা মান্নতের কুরবানি করে দাও, আর এইটা তোমার তরফ থেকে কুরবানি করে দাও, আর এইটা সবাইকে খাওয়া যাবে। কি অবস্থা খালি দেখবে, কিরকম অবস্থা খালি দেখবে। আর নিম হাকিম খাপলাই না, আর নিম মোল্লা খাপলাই না, আধা মোল্লার পাল্লাই করবে, আবল তাবল কথা বলে ইমানটাকে বরবাদ করে দেবে, আর আধা ডাক্তার পাল্লাই করবে, আবল তাবল ওষুধ দিয়ে দাম শেষ করে দেবে। কি কথা ঠিক না? আমার হুজুর কে বলার কথা, আমার পীরের কথা স্মরণ এসে গেল, সে কথা বলছি বাপ। এখন তো অনেক রকমের হচ্ছে বাপ, ভেদ কি? বড় মামলার সাহেব এসেছে, কত বড় মামলা না, অনেক বাপকে এত বড় মামলা মাইক ফাটিয়ে দেয়। ওকে জিজ্ঞেস করে দেখো কত ক্লাস পড়াশোনা করেছে, ফালা ফালা পাহাজু, এই তিনটের মধ্যে কি পার্থক্য জিজ্ঞেস করেন, ও বলতে পারবে না। কি ব্যাপার বলতে পারবে, কিন্তু ওতে ওর অভ্যেস, কান ধরে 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 ওয়াজ করে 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 একদম গলাটাকে সাইজ করে নিয়েছে, ব্যাস সেই এখন বড় মাওলানা হয়ে দাঁড়িয়ে গেছে। আর হাতি কাছে যারা আলেম সব ঘরে বসে আছে, তাদের ডাকেও না, তাদের গলাও নাই, তারা কি তারা ঘরে বসে আছে? তো সমাজের ধ্বংস হবে, ওতে কে ধ্বংস হবে? ইমাম সাহেব যারা এখানে আছেন, হাজির সাহেব আছে, আপনি 40,000 টাকা দিয়ে গরু কিনেছেন, 50,000 টাকা দিয়ে গরু কিনেছেন, ওই ইমাম সাহেব জবাই করে দিল, আপনি ধারে ধারে দাঁড়িয়ে আছেন, আম মানুষ তো কিছুই জানেন না, দোয়া পড়েন না, দোন করতে জানেন না, নিয়ে করতে জানেন না, ইমাম সাহেবকে দাঁড়িয়ে, হাজির সাহেবকে দাঁড়িয়ে আপনি করে দেন, জবাই করে দিলে কবর থেকে 50,000 টাকা দিতে থাকবে। কেন দেবেন 50,000 টাকা? আর 500 টাকা আপনি জুটলো না, 200 টাকা জুটলো না, 100 টাকা জুটলো না, আপনি 50,000 টাকা দিয়ে গরু কিনলেন, ইমোশনের হাতে 50,000 টাকা দিচ্ছেন। এদিকে আপনার খুব খেয়াল রাখবেন, আমি আমার বাস্তব কথা বলছি, আমি গত 3-4 দিন আগে আমার বাড়িতে বলেছি, যাকে তাকে গিয়েছে আপনার জবাই করছেন, ইমাম সাহেব রয়েছে, কেন আপনার দেবেন? তার তো 300-800 দেওয়া যায় না, 40,000 টাকা 30,000 টাকা দিয়ে গরু কিনছি আমরা, 10,000-15,000-20,000 টাকা দিয়ে খাসি কিনছি, কেন ওনাদের হাতে 100-300-400-500 দেওয়া যায় না? আলেমরা খুশি হলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ, কথা বুঝতে পেরেছে? সারা বছরটা আপনাদের এখানে পড়ে আছে, বিবি বান বাচ্চা ছেড়ে পড়ে আছে, 5 অক্ত নামাজ পড়ছে, আমরা ঠিক করতে পারি না, মহাজন সাহেব সবসময় আজান ঠিক করে দিচ্ছে, ইমাম সাহেব ঠিক মতো নামাজ পড়ছে, দায়িত্ব তাদের রয়েছে। এদিক দিয়ে আপনারা খুব খেয়াল রাখবেন। যাই হোক, বাবা জীবনেরা, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে, যারা গরিব মানুষ আপনারা আবল তাবল নিয়ত করে ফেলবেন না, তাহলে দেশে যাবে, কেন আপনাদের ওখানে কি ইসলাম পেশা চাই না? আল্লাহ নবী তো আপনার জন্য কোরবানি করে গেছেন, জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানায় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সাহাবা হুজুরগণকে রাখলেন, আয় আমার পাগল গুনেরা, সাহাবা গুনেরা, তোমরা বাবাই দিকে সব, আজকে দিনে নবী আমার এই ঈদুল আযহা দিনেতে সাহাবা হুজুরগণকে ডাকলেন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা গুনেরা, আল্লাহ রাস্তায় আমি কুরবানি দেব, লম্বা কুরবানি দেব। আল্লাহ নবী আল্লাহ রাসূল কুরবানি দিলেন, নিজে দস্ত মোবারক হাতে কুরবানি দিলেন, একটা পশু জিন্দা পশু দাঁড়িয়ে আছে, নবী আমার বললেন ওটাকেও নিয়ে এসো, ওটাকে আমি কুরবানি দেব। এ মানে সাহাবা গুনেরা, বাবা শুনে রেখে দাও, আল্লাহ বাবা ধন্যবাদ করেছিলেন, আমি কুরবানি দিয়ে দিয়েছি, এটা কো আমি কুরবানি দেব। আল্লাহ নবী জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ পাকে শাহীদ আর হাত দস্ত মুবারক করে বলেন, আল্লাহ পৃথিবীর মুখে আমার যত বড় বড় ধরিয়ে উম্মত উন্নতি আছে, আল্লাহ তাদের তরফ থেকে কুরবানি হবে, গরিবরা কুরবানি দিতে পারবে না।
আমার কতগুলি উম্মত উম্মতি আছে তারা কুরবানি দিতে পারবে না। আল্লাহ পৃথিবীর মুখে যত আমার গরিব উম্মত উম্মতি জীবিত আছে এবং দুনিয়া থেকে চলে গেছে, জীবিত আছে এবং দুনিয়া থেকে চলে আছে, আমি রাসূলুল্লাহর তরফ থেকে সমস্ত গরিব উম্মত উম্মতির তরফ থেকে এই দ্বিতীয় কুরবানি করে দিলাম। আল্লাহ যদি আপনাদের জন্য কুরবানি করে গেছেন, যদি আল্লাহ তাআলা আপনাদের সমর্থন দেন আপনি করবেন, তা না হয় আবুল দাবুল মান্য করতে যাবে না, অসুবিধা হয়ে যাবে। যাই হোক, ওয়েদার খারাপ আসেন আমরা সকলে একটু দাঁড়িয়ে আল্লাহ নবী দরবারে সালাম করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
কোন গফর তুমি এখন সতার, আশুরের দিনে তুমি হইবে কাহার। জোরে বলো মারহাবা, আরেকবার হবে না মারহাবা, আরেকবার হবে না মারহাবা। এখন গফর তুমি এখন সতার, আশুরের দিনে তুমি হইবে কাহার। সেই দিন তুমি সত্য তোমার, বিশ্বের মানে তুমিও দয়াবান, তুমি শরীরহীন তুমি মহান, বিশ্বের মানে তুমিও দয়াবান। قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد وله كفوا احد. যে যা বললেন আমাকে হাওয়ালা করুন, আসলে আমার সকলে আল্লাহর কাছে তওবা করে বিসমিল্লাহির রহমানির রহিম, আরে আল্লাহ আল্লাহ আমিন আমিন, তমাম গুনাহ হইছে তওবা করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহ আমাদের এই নামাজে রুকুতে সিজদাতে তসবিহতে তেলাওয়াতে যদি কিছু ভুলতে গেল আপনি মাফ করে দেবেন। আল্লাহ আমি গুনাহগার যদি আল্লাহ আলোচনা করলাম, আল্লাহ যদি আমার আলোচনায় যদি কিছু ভুলতে গেল আপনি মাফ করে দেবেন। আল্লাহ আমার অনেক বাবাজিরা সব এসেছেন, মা বোনের সব বলে পাঠিয়েছেন, সব কোরআন শরীফ খতম করেছেন, 14 খতম, 7 খতম, 2 খতম, 1 খতম সব কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। আল্লাহ আল্লাহ যারা কোরআন শরীফ করেছেন, যে ওর পেশ নোক্তায় কোনো দিন ভুলতে গেল আপনি মাফ করে দেবেন। আল্লাহ আল্লাহ আমরা একটা নদীর উপরে দাঁড়িয়ে সালাম করলাম, আল্লাহ দরুদ শরীফ পড়লাম, আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে কবুলকে সব দান করেন। আল্লাহ যারা এখানে এসেছেন, আল্লাহ যে যা তেলাওয়াত করে বাড়ি থেকে এসেছেন, মা বোনেরা যে যা তেলাওয়াত করে সব করে পাঠিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে দয়া করে কবুল করে সব দান করেন। আল্লাহ আজকে ঈদ ময়দানে, আল্লাহ এই ময়দানের উন্নতি করবে যে সমস্ত বাবাজিরা টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে কবুল করে সব দান করেন। আল্লাহ আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে সব ছেলেরা এসেছেন, গরিবরা এসেছেন, বাইরে সব বসে আছেন, মসজিদে প্যান্ডেল করা হয়েছে, আন্তঃসরীরে প্যান্ডেল করা হয়েছে, আল্লাহ আরো সব কথা করা হয়েছে, আল্লাহ যারা কান খায়রাত করবেন, আল্লাহ মেহেরবানি করে কবুল করে সব দান করেন। আল্লাহ আল্লাহ এই সমস্ত সওয়াবের উপর আমাদের নবী নূর নবী হায়াতুন নবী সোনার মদিনা শরীফে সুল গম্বুজ আরাম করছেন। আল্লাহ আল্লাহ হুজুরের দরবারে রাসূল সব কবুল করছেন। আল্লাহ খাস হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, খাতমে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর পাক সব কথা পৌঁছে দেন।
خاص کر حضور اعلی علامہ جان صحابہ کرام تابعین تبع تابعین ائمہ مستحدثین تیاگ کرن کی تیاگ ایمان سے روپا کے صحابہ پاک صلی اللہ مکہ شریف مدینہ شریف جنت الباقیہ شریف جنت المعلا شریف جس میں حضرات سیادت اللہ سب کھلے روپا کے صحابہ پہنچ دے دلی زمین کے اللہ ولی سیادت ہیں طریقہ سمست امام ہیں روپا کے صحابہ پہنچ دے پورا شریف مجدد زمان حضور دربار صحابہ پہنچ دے مجدد زمان حضور خلیفہ خلیفہ غیر مرید متقلی محب رتکار ہے گن اللہ سب کھلے روپا کے صحابہ پہنچ دے اللہ خاص کر کئی زمان بڑا حضور کی قبلہ আল্লাহ আমাদের দেবী অনেকের মানাই অনেকের বাপরে আল্লাহ আপনার তাকে সারা দিয়ে চলে গিয়েছি আল্লাহ আল্লাহ আমাদের সকলের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলের আল্লাহ খাস করে আমার এই বাবাজি রবিউল বাবাজি আল্লাহ আল্লাহ তাকে সারা দিয়ে চলে গেছে আল্লাহ তিনার উপহার সফলা পৌঁছে দেন আল্লাহ অনেক আগে সারা দুনিয়া থেকে চলে গেছে আমার আব্দুল লতিফ স্যার আব্বাজার দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ সকলের উপহার সফলা পৌঁছে দেন আল্লাহ অনেক বাবাজি রাজি আমার সঙ্গে ঘুরছি আল্লাহ আসতে পারেন এই ময়দানে আমার জামান বাবাজি আল্লাহ আপনার শরীর আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ করেন আল্লাহ সেহেতু বলে না করেন আল্লাহ এই জোয়ান গ্রামে যত গুরুত্ব আছে আল্লাহ সকলের উপহার সফলা পৌঁছে দেন আল্লাহ আল্লাহ আমাদেরকে যারা
পশু কুরবানি দেবে আল্লাহ, তাদের পশু কুরবানি করে আপনি কবুল করবেন আল্লাহ, আল্লাহ আমি পশু কুরবানি করে আপনি কবুল করবেন। আল্লাহ বলেছে যে ওরা সুন্দর করে পশু কুরবানি দাও, এদের পিঠে কিয়ামতের ময়দানে সওয়ার করে আল্লাহ তোমাদের কুরসি স্থান করে দিবেন। আল্লাহ পাক যারা কুরবানি দিচ্ছেন শুধু এই গ্রামে কেন, পাঁচ গ্রামে কেন, সারা পৃথিবীর মুখে যত মানুষ কুরবানি দিচ্ছেন সকলের কুরবানি আল্লাহ কবুল করবেন। আল্লাহ আমি গুণাগার কুরবানি দেবো আল্লাহ কবুল করবেন। আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিবের কদরের সিলাই আজকের এই মজলিসটা আপনি কবুল করবেন। আল্লাহ আল্লাহর হাবিবের কদরের সিলাই আজকে এই যে ময়দানটাকে আল্লাহ কবুল করবেন। আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিবের কদরের সিলাই আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين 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 بحكمة لا إله إلا الله لا إله إلا الله لا আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ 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 আল